আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো কনটেন্ট ক্রিয়েটরদের জন্য নিয়ে আসছি আজকে দারুণ একটি ভিডিও। যে ভিডিওতে পাচ্ছেন আপনি ১,০০০ প্লাস এরও বেশি আপনি সাউন্ড ইফেক্টস যারা কনটেন্ট ক্রিয়েটর করেন বা কনটেন্ট ক্রিয়েটর করার চিন্তা ভাবনা করেছেন বা যারা ভিডিও মেক করেন, আপনাদের অনেক সাউন্ড ইফেক্ট জরুরি হয়। ওই সাউন্ড ইফেক্ট হাজারও বেশি ১,০০০ এরও বেশি সাউন্ড ইফেক্ট রয়েছে আজকের এই ওয়েবসাইটে। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ওই সাউন্ড ইফেক্ট গুলো ডাউনলোড করবেন, কিভাবে আপনি ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবেন, ডাউনলোড করবেন। বিস্তারিত সবকিছু রয়েছে আজকের এই ভিডিওতে। তো আমি ভিডিও শুরু করার পূর্বে বলেছি যে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমরা নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আর গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে যারা জানতে চান অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখবেন, গ্রাফিক্স ডিজাইনের ফুল কোর্স দেওয়া আছে আমার। তো অবশ্যই ভিডিওটি নিয়ে দেখে নেবেন। চলেন আর কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমাদের মূল পর্বে চলে যাই। তো আপনারা সবাই আপনাদের ফোন থেকে বা যাদের পিসি আছে পিসি থেকে আর যাদের ল্যাপটপ আছে ল্যাপটপ থেকে আমরা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো আমাদের ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখবেন mix kit.com, এই লেখাটা লিখবেন। এই লেখাটা আমি আমার স্ক্রিনে দিয়ে দেব বা ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেব। সবাই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। তো এখানে লিখবেন, তারপর এন্টার প্রেস করবেন। দেখেন আপনাদের সামনে একটি ইন্টারফেস শো হয়েছে। এই ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন ১,০০০ প্লাস বেশি ১,০০০ প্লাস বেশি সাউন্ড ইফেক্টস। এখন দেখেন আমরা যদি ইন্টারফেসে শো করি বা আমরা যদি একটু দেখি, এখানে দেওয়া আছে দেখেন স্টক ভিডিও ৪৫,০০০ প্লাস, স্টক মিউজিক ১,০০০ প্লাস, সাউন্ড ইফেক্টস ৩,০০০ প্লাস, ভিডিও টেমপ্লেট ৮৫১ আছে। তো আপনারা দেখেছেন আমি যাই বলেছি ১,০০০ প্লাস, কিন্তু তারও বেশি এখানে কি সাউন্ড ইফেক্ট, সাউন্ড, ভিডিও টেমপ্লেট, সাউন্ড মিউজিক ইত্যাদি রয়েছে। তো আপনারা এই সাইটটিতে আসবেন, আসার পরে এখানে দেখেন সার্চ বার আছে, আপনি আপনার ইচ্ছা মতন সার্চ করে নিয়ে আসতে পারেন, না হলে আপনার সাউন্ড ইফেক্ট দরকার হলে আপনি সাউন্ড ইফেক্টে চলে যাবেন। তো আমরা প্রথমত সাউন্ড মিউজিকটা দেখিনি। এখানে রয়েছে কি ১,০০০ প্লাস। তো আমরা এটাতে ক্লিক করে ঢুকবো। দেখেন এখানে অনেকগুলো সাউন্ড মিউজিক কি আমাদের সামনে শো হয়েছে। তো ভাই এই ভিডিওটি আমি মনে করি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই দারুণ একটা ভিডিও। আর ওয়েবসাইটটি খুবই একটি ইন্টারেস্টিং ওয়েবসাইট। আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন আমরা কিছু সাউন্ড শুনে নিই। দেখেন এটা হলো একটি সাউন্ড, এটা প্রথমে আছে, তারপর দ্বিতীয়টা একটু শুনে নিই। তো ভাই আমরা আসি নিচের দিকে কিছু শুনি। আসলে আমার নেট স্পিড একটু দুর্বল, স্লো হয়ে রয়েছে, সেজন্য শোনা যেতেছে না, কিন্তু সবকিছুই কি শোনা যাবে সব। এই যে ওপেন হয়েছে মানে নেট স্পিডের কারণে একটু উঠে গেছে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনি সাউন্ডে আসবেন, কিভাবে আপনি ওপেন করবেন, কিভাবে আপনি আপনার ইচ্ছা মতন সাউন্ড চয়েস করবেন। চয়েস করার পর ডাউনলোড কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আপনার এই যে অডিওটা, তো ওটা আপনার কি অডিও, কারণ আপনি ডাউনলোড করবেন কিভাবে, দেখেন এখানে একটা ডাউনলোড বাটন আছে, পাশে নিচে ছোট করে দেখতেছেন ডাউনলোড বাটন আছে, আপনি সোজা কোনো দিকে না গিয়ে এখানে ক্লিক করুন। এখানে লেখা আছে কি, এই যে দেখেন আপনার ডাউনলোড হয়ে গেছে। আপনি এটা লেখা কিছু ক্লিক করতে হবে না, আপনি শুধু ডাউনলোডে দিয়ে এরকম লেখা আসলে আপনার ডাউনলোড হয়ে যাবে। এবং ক্রস বাটনে ক্লিক করেন, যে দেখেন আমরা অডিওটা ডাউনলোড করছি, এটা আমরা একটু শুনি। এই যে আমাদের অডিও।
তো সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের অডিওটা একবারে সম্পূর্ণভাবে যেখানে যেরকম আছে ওইরকমভাবে ডাউনলোড হয়েছে। তো আপনারা যদি চান আপনাদের বিভিন্ন ক্যাটাগরি আছে এখানে দেখেন, এখানে আসলে বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবেন আপনারা আপনাদের ক্যাটাগরির মতন পছন্দ করে আপনারা কি আপনাদের মতন সাউন্ড ইফেক্টস বা সাউন্ড মিউজিক কি ডাউনলোড করে নেবেন। তো তারপর এখানে আসি আমরা, তারপর সাউন্ড ইফেক্টের মধ্যে আসি, এখানে কিছু দেখি আমরা। দেখেন এখানে সবগুলো হলো কি সাউন্ড ইফেক্টস, যে আমরা সব ভিডিওর মধ্যে একবারে যতটুকু ভিডিও হোক না কেন আমরা বেশিরভাগ সাউন্ড ইফেক্টস ব্যবহার করে থাকি। তো ওই সাউন্ড ইফেক্টস গুলো এখানে অনেকগুলো রয়েছে, আপনারা এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো গাইজ দেখতেছেন এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট রয়েছে, আর এগুলি ইউজ করবেন আপনার ভিডিওর মধ্যে কি কপিরাইট ইস্যু আসবে না। এই সাউন্ড ইফেক্টস গুলো সবকিছু কপিরাইট ইস্যু মুক্ত, মানে এগুলো নো কপিরাইট ইস্যু, এগুলো ইউজ করলে আপনার ভিডিওতে কপিরাইট ইস্যু আসবে না। তো সবাই এই সাউন্ড ইফেক্টস গুলো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওতে আপনার অনেক জন্য হেল্পফুল হবে। তো আশা করি সবাই ওয়েবসাইট সম্পর্কে জানবেন, বুঝছেন। আর যারা যারা আর নতুন ভিডিও কি নিয়ে চাচ্ছেন, আপনার কি দরকার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার নেক্সট ভিডিও কি জন্য দরকার। তো আশা করছি সবাই ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।